বলেন কি সহযোগিতা করতে আসসালামু পারি? আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, আমি আসছি আসলে তাহমিদ টিভি 21 থেকে। কেন নিলেন এই সম্বন্ধে যদি একটু আমাদেরকে জানাতেন, এবং আপনার এই ভিডিওটা অনেকেই দেখবে, এবং অনেকেই আপনার এই পাখি যদি এরকম ভালো হয় বা প্রাইস কম হয়, পাখি তো অনেকে আমরা জানি এটা শখের বিষয়ে পালে, হয়তো বা আপনার কাছ থেকে যোগাযোগ করবে। আপনি যদি এটা হলো আমাদের ঠিকানা হলো মুসলিম বাজার নিজামুদ্দিন। আচ্ছা আমাদের ঠিকানা হলো মিরপুর পল্লবী পড়ছে, এটা মুসলিম বাজার বললে এক নামে চিনবে সবাই। আর এখানে পাখি আমাদের বিভিন্ন ধরনের পাখি আছে, যেমন এটা প্রাইস কত? এটা এটা ডিম সহ, এটা ডিম সহ হলো 1000 টাকা। ডিম সহ 1000 টাকা। 1000 টাকা। আবার এখানে যদি চলে এটা যায় কি এক জোড়া না এক পিস? এখানে এক জোড়া। এক জোড়া। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন এটা প্রাইস হচ্ছে 900 টাকা জোড়া। হ্যাঁ 900 টাকা জোড়া। ডিম দেওয়ার সময় হয়ে গেছে আর কি। আচ্ছা আপনি যদি এখানে তো পেয়ার করা, এই পাশে যত পাখি আছে এখান থেকে আচ্ছা, আমরা ঘুরায় ঘুরায় দেখাচ্ছি প্রিয় দর্শক। এখানে যে পাখিগুলো আছে এখানে হলো সবই বাজরিকা, এগুলো হলো পেয়ার করা। যেমন আমরা পেয়ার ছাড়াই বেশি 1000 টাকা, তাও ডিম দেওয়ার আগ পর্যন্ত আমরা 1000 থেকে 900 থেকে 1000। আচ্ছা, ডিম দেওয়ার পরে সাধারণত 1200 থেকে 1300 টাকা হয়, তাও সর্বনিম্ন যে প্রাইসটা 1000 টাকা হলে আমরা ছেড়ে দিই। জোড়া 1000 টাকা। জোড়া 1000 টাকা, যেগুলি ডিম বাচ্চা করবে বা করছে এরকম রানিং পেয়ার। আচ্ছা, এখানে আপনার সবচেয়ে বেশি কোন পাখিটা বেশি সেল হয়, মানে সবাই সবচেয়ে বেশি? থেকে বেশি হয় হলো বাজরিকা পাখিগুলো। এরপরে আপনার ওই যে যেমন আছে ককাটেল, তারপর হলো কোনটা লাম্বা। কোনটা পাখিটা দেখান? কপাকেল। আপনার ওটার জোড়া 4.5 থেকে 5000, 4500 থেকে ও 5000। 4500 থেকে 5000 5000 টাকা। এগুলো বড়গুলি, আর ছোটগুলি আচ্ছা 3 ঠিক থেকে আছে। 4000 দর্শক, ওই যে উপরে দেখছেন এরা 4000 থেকে 5000 পর্যন্ত ওইটার প্রাইস। আর নিচেরটা এগুলি হলো বাজরিকা, এগুলি বিভিন্ন বয়সের আছে। যেমন এখানে হলো আমরা 600 টাকা বেশি, সর্বনিম্ন হলো 500 টাকা জোড়া। এক জোড়া সর্বনিম্ন 500 টাকা জোড়া। এটা একটা হচ্ছে দুই ছেলে পিস। একটা মেয়ে। আবার এখান থেকে হলো 800 টাকা জোড়া। আপনার যা দেখতেছেন সবই জোড়া, এখানে কোনো সিঙ্গেল না। যদি কেউ বাসায় না, সিঙ্গেল single থাকে চাইলে নিতে সিঙ্গেলও পারবে। চাইলে দেওয়া যায়, এবং সেটা Single আবার চাইলে নিতে পারবে। অনেক জোড়ায় নিয়ে যায় তো। আর যেমন এখানে হলো 1000 টাকা। আর এই হলো ককাটেল, হলো এই খাতা হলো ককাটেল। এটা 6000 টাকা জোড়া। 6000 টাকা। এটাও আপনার 4 থেকে 10,000 টাকা পর্যন্ত জোড়া আছে বিভিন্ন মিটি। এখানে যেহেতু বাহির থেকে আমদানি হয়। আচ্ছা, এখানে আপনাদের সব ধরনের পাখির খাবার আছে? এখানে বাজরিগা, লাভবার্ড, ককাটেল সব ধরনের খাবার, দেশি বিদেশি খাবার পাওয়া যায়। আচ্ছা যেমন এইটা হলো ক্যানারি, এটার সাথে আপনার পরিচয় হন তাহলে আপনার সুবিধা হবে। আচ্ছা, ঠিক আছে। এটাকে বলে হলো ক্যানারি খাবার। এগুলি বাইরে ককাটেল, লাভবার্ডের জন্য। এটা হলো ক্যানারি। এটা কি কেজি হিসাবে নাকি? হ্যাঁ কেজি হিসাবে। এটা হলো বর্তমান কেজি হলো 160 টাকা। আচ্ছা 160 বা 150 টাকা। এটা হলো মিলেট। এগুলি বাইরের মিলেট। এখানে যেটা আছে এটাও মিলেট আছে কয়েক ধরনের মিলেট। এটা প্রাইস কত? এগুলি 140 করে মিলেট, 140 ক্যানারি। আচ্ছা, ওইগুলো ধান, বিভিন্ন পোলার ধান আছে, মোটা ধান, লাভবার্ডের, আচ্ছা বাসমতি ধান। আচ্ছা, এক এক করে আমরা সবগুলো পাখির খাবার দেখাচ্ছি আপনাদেরকে প্রিয় দর্শক। বিভিন্ন এই খাবারগুলি মিক্সচার করা আছে, চীনা, কাউন, মিলেট, গম, ভুট্টা, রেজা, বাজরা। এখানে আপনারা দেখেন সবগুলা ভিন্নভাবে সবগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। পার্সোনো বার্ড শপ। যেমন এখানে নাম্বার হলো 016। দেখেন আপনারা, আমি অবশ্যই মোবাইল স্ক্রিনে এই নাম্বারটা থাকবে। যদি আপনারা কেউ 3টা নাম্বার আছে, 2টা নাম্বার আছে এখানে, সংগ্রহ করতে চান, নিতে চান, অবশ্যই আপনারা এই মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করলে এই ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারবেন সরাসরি, এবং পাখির সম্বন্ধে আপনারা জানতে পারবেন। থ্যাংক ইউ ভাইয়া, আপনার সাথে কথা বলে আমার কাছে অনেক ভালো লাগলো। জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।